সুন্দর। অনেক বড় একটা মাছ, ইলি মাছ। মাছ অনেকগুলো উঠছিল। দেখা যাক কি হয়। হ্যাঁ, অনেকটা সুন্দর। ট্যাংরা তো না, দেখেন তো কি মাছ এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি পদ্মা নদীর সাথে সাথে গড়াই নদীতে মাছ ধরতে। তা আমাদের সাথে আছে আমাদের কাকা সাইদুল। সাইদুল এদিকে আসো। আমার কাকা সাইদুল আছে। তা আমাদের হচ্ছে আজকে মাছ ধরার উপকরণটা হলো খেওজাল। খেওজালটা বের করে দেখো। এই খেওজালতে আমরা এই নদীতে মাছ ধরবো। আর হচ্ছে আমাদের পোস্ট প্রোডাকশনে আছে আমাদের হচ্ছে বয় আবির। ওকে একটু দেখাই আমরা, দেখেন আবির ব্রো। এই হলো আবির ব্রো। আমাদের সাথে আছে আমাদের শাওন। আমিও চলে আসছি আপনাদের সাথে। আবির, তোমার অনুভূতি কি মাছ মারতে আসা? অনেক সুন্দর, একটা সুন্দর পরিবেশে আমরা আসতে পারছি। আর আমাদের কাকা সাইদুলের অনুভূতি কি? অনুভূতি, আজকে আমি এক বস্তা মাছ না মেরে বাসায় যাব না। তার হচ্ছে আরেক নিকনেম হচ্ছে জন সিনা। জন সিনার মতো তার বডি। দেখা যাক আজকে আমরা এই নদীতে কেমন মাছ মারতে পারি। আর আমার কাকা হচ্ছে এই যে জালটা এখন গুছাচ্ছে। এই জাল দিয়ে আমরা নদীতে মাছ মারবো। প্রথম খেয়ে আমরা এখন দেখতে যাচ্ছি মাছ বাঁধে কি বাঁধে না। বিসমিল্লাহ বলো। এই হলো আমাদের নদী। খেয়াটা সুন্দর করে মারি কাকা। তোমার নাম কিন্তু জন সিনা দিছি। তোমার নাম কিন্তু দিছি কি জন সিনা। হ্যাঁ দাঁড়াও, জন সিনা। আমাদের জন সিনা এখন জাল ফেলাবে। রেডি, 1। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন মাছ বাঁধে। রেডি, 1, 2, 3। সুন্দর। প্রথম খেলা হিসেবে খুবই সুন্দর একটি দান মেরেছে আমাদের কাকা। এই আবির, তুমি এখনো নেবো না? মাছ চলে যাবে। সরো সাইড দাও। বিসমিল্লাহ বলে প্রথমে শুরু করতেছে। দেখা যাক কাকা, তোমার ফিলিংস কি মাছ বাঁধবে মনে হচ্ছে? মাছ প্রচুর পাওয়া। হ্যাঁ, দেখেন যদি না হয় না, ইনশাল্লাহ 5 কেজি মাছ পাবো এখানে। 5 কেজি ইনশাল্লাহ। এই হলো জন সিনার আইডিয়া। আসলে দেখা যাক কয় কেজি মাছ পাওয়া যায় আমাদের জন সিনা। দর্শক বিন্দু, আপনি আমার ভাইবেন না যে আমরা জাল তুলে জালের ভিতর মাছ ঢুকাই দিয়ে তারপর বলবো মাছ পাইছি। এটা কিন্তু এখনকার বেশিরভাগ ইউটিউবাররা এই কাজই করে, বুঝছেন? আমরা কিন্তু সেই কাজ করবো না। আমরা একদম অরিজিনাল কয় পিস মাছ পালাম সেটি দেখবো। একটু ঝাঁকি মারো। হ্যাঁ, অরিজিনাল প্রফেশনাল হতে হবে না। সেই পানি, হ্যাঁ, আল্লাহর কি রহমত, কি সুন্দর মিষ্টি পানি, মিষ্টি ঠান্ডা পানি। আরে আগে জাল দেখায়, তুমি কি মাছ? আমাদের প্রথম খেয়া খুবই ব্যর্থ। কোনো মাছ টাছ কিছু বাদে নাই। আমাদের প্রথম খেয়া ব্যর্থ। তোমার অনুভূতি কি প্রথম খেয়া? আমাদের প্রথম খেয়া ব্যর্থ। আমরা একটু দেখি তো মাছটা চাই দেখি। খুবই দুঃখিত। আমরা একটু ওই সাইডে যাই। ও মাছ তুলতে দেখো, আমাদের বাদল ভাইতে যাচ্ছে মাছের উদ্দেশ্যে। মারবে আমাদের একটু খাওয়াটা ভিডিও করে দেখা মানে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলে মারো তো। গোল দিয়ে মারো কাকা, মাছে না মারে।
গোল দিয়ে মারো। দাঁড়াও রেডি? ই করতে হবে আমাদের হচ্ছে সিস্টেমটা আমরা বুঝতে পারছি, এই দিক মারতে হবে তাহলেই হবে। বাতাস তো বাতাসে জাল কোথায় যাচ্ছে সিস্টেমটা বুঝলাম, এবার খুব সুন্দর হবে। দেখা তুমি কি আশাবাদী মাছ মারা নিয়ে? একটা মাছও বাদ দিতে না আমাদের আবির নদীতে এসে উপলব্ধি করতে পারছে এদিকে কাদা আছে। তোমার অনুভূতি কি কাদা দেখে? কাদা থেকে ভাবছিলাম ডুবে যেতে পারি, তাই উঠে পড়লাম। আবির তোমার সেই স্টাইলিশ একটা ডান্সটা দেখিয়ে দাও তো, আমাদের ডান্সটা দেখিয়ে দাও তো। আমাদের দর্শক কিন্তু খুবই পছন্দ করবে, তুমি হচ্ছে নেইমারের সাপোর্টার, পিএসজি। আমরা মাছ পাই নাই কিন্তু কাদা পাইছে ভালো। কাকা এই দিক মারতে হবে। হ্যাঁ এই স্যালেন্ডার ব্যাগ কিন্তু কাকা, এই স্যালেন্ডার ব্যাগের তোমার স্যালেন্ডার ব্যাগে ব্যাগ ঢুকা দাও। বাবা স্যালেন্ডার ব্যাগে হ্যাঁ সান্নগুলো ব্যাগে আবির ব্যাগে ঢোকা দাও। ওটা তো দেখ কোন মাছ তুলতে। হ্যাঁ ওই জায়গা সামনে একজন হচ্ছে মাছ জাল তুলতেছে, তার আমরা দেখবো ওরা মাছ পাইছে না পায়। পানি হতে পারে, পানি হইতে পারে না না। আমরা দুইটা খেলে ব্যর্থ, আমরা আসলে প্রফেশনাল মাছল না, এই কারণে মনে করেন যে কিছু বলতে পারতেছি না। হয় যা মারো এই দিক দিয়ে মারে, এই দিক মারে, তাহলে মনে করো জাল ছাড়া ছিঁড়া পড়বে না। বুঝেছো কেম্মা? হ্যাঁ এম্মা মারতো না না পানি অনেক। আপনারা কিন্তু নদীর ভিতর যেখানে সেখানে নামবেন না, পানি কিন্তু অনেক বেশি কম থাকে। আবির আমাদের ক্যামেরাম্যানকে ধরাই যাবে। আমরা এখন প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি। আশা করা হয় না ইনশাআল্লাহ মাছ পাবো আমরা। শাওন, আমরা এখন অনেকটা পাহাড় অঞ্চল এলাকায় পড়ে আসছি। পড়ে যাওয়ার একটা আশঙ্কা হয়েছিল। মুখে অনেক কথা বলে বেশি, কিন্তু কাজে অনেক কম। সুন্দর করে এবার হেভি একটি দেখা যাক। এই যে সেই ব্রিজটা অনেক সুন্দর, আর কিছুদিনের মধ্যেই চালু হবে। হ্যাঁ দিছি। আমাদের এই যে বাঁধন বাইস্তা অনেক অপেক্ষায় তাকিয়ে আছে। অনেক বড় একটা মাছ, পিয়ালি মাছ। পিয়ালি মাছ। আমরা ব্যর্থতা, এই মাছ কিন্তু সহজে পাওয়া যায় না। দেখুন ভাই, আমাদের অনেক কষ্টের ফল একটা পিয়ালি মাছ। এনজয়। দাদা তুমি একটু মাছটা হাতে দাও, তাজা মাছ। তুমি এই মাছটা হয়তো দাদা আমার হাত দিয়ে ধরো নাই কখনো। হ্যাঁ তাজা মাছ, নদীর পিয়ালি মাছ। এই মাছটা হচ্ছে পিয়ালি মাছ। অনেক আপনার মনে হয় দেখছেন, এটা হচ্ছে পিয়ালি মাছ। মাছটা কোথায় মাছ নিতে ইচ্ছুক, সুস্বাদু মাছ। কোথায় মাছ নিতে ইচ্ছুক আমাদের কমেন্ট বক্সে দেখে দিন আর কয় কেজি লাগবে। আরো একটা পেয়েছি পিয়ালি মাছ আমরা।
আলহামদুলিল্লাহ। ব্যাক টু ব্যাক। ব্যাগের মধ্যে রাখো সুন্দর করে। দেখা দুটি মাছ দেখো, আরো ইনশাআল্লাহ থাকতে পারে। ব্যাগের মধ্যে তো রাখবো। হ্যাঁ মাছ আছে তো। এমা যদি 10টা খাই মারা যায় তাহলে 20 কেজি মাছ পাওয়া যাবে। মাছ আছে গো নদীতে, ভালোই মাছ আছে আল্লাহর রহমতে। হ্যাঁ এই জায়গায় রাখতে পারো, ব্যাগের মধ্যে রাখছো। তা আমরা এখন আপাতত একটু ব্রেক নিচ্ছি, আবার হচ্ছে আরেকটা খেয়েই করবো। আগে তোলার দরকার নাই, বাদল আছে ওইদিক যা। আমাদের তৃতীয় খাওয়া চলতেছে বুঝছেন। না চূড়াই বালি না, এখানে হচ্ছে পলি মাটি। দেখেন আমরা কিসের ভিতরে আসলাম, আস্তে আস্তে তুলো। আমরা এখন পর্যন্ত 3 খেয়াতে একেবারে ব্যর্থ হই নাই, 2টা মাছ পেয়েছি। 2টা মাছ আছে, ইনশাআল্লাহ পাবো। ইনশাআল্লাহ আরো পাবো, ইনশাআল্লাহ পাবো। আপনাদের সাপোর্ট প্রয়োজন। আসলে আমরা ঈদে গ্রামে সবাই আসছি ঈদ করতে, আমরা সবাই ঢাকায় থাকি। আপনারা তো দেখছেন আমি তো বাইরে থাকি, এরাও থাকে। তা সবাই মিলে মনে করলাম যাই একটু মাছ মারতে যাই, একটু এনজয় করি। তা আমাদের গ্রামের বাড়ি চলে যাবার কয়েকদিন পরে তো একটা এনজয় করতে আসছি। তা আমাদের সাথে আপনারা উপভোগ করুন। আমরা হচ্ছে নুব মাছ মারাতে। জানি না আবার কবে দেখা হবে চলে যাওয়ার পর। দেখতে থাকুন। হ্যাঁ খামার মতো, খামার মতো। একটু এদিক দেখাও, এদিক আমাদের দর্শকরা একটু দেখুক। মাছ থাকলেও থাকতে পারে, ঝাড়ার সময় মাছ বোঝা যায়, এখন কাদা তো বোঝা যাচ্ছে না। এবার আমরা ব্যর্থ হলাম, দেখা যাক ব্যর্থ হয়েছে কি হইল। আমাদের কাকারা অনেক কষ্ট হচ্ছে, কিন্তু জনসিনা তো অনেক কষ্ট করতে পারে, অসুবিধা নেই তার। কত বড় জায়গা না। আবির দাদু যাও সামনে। তা আমাদের আবির দাদু আবার একটু নেইমারের ফ্যান, তো এই কারণে তার ভাবের অভাব নাই। আমরা সবাই লুঙ্গি পরে আছি, কিন্তু সেই লুঙ্গির সাথে আবার চশমা পরে আছে, সানগ্লাস পরে বেড়াচ্ছে। আছে আছে, দাও দাও দাও। ওরে মা, কাদা গো। আল্লাহকে ধরো, কি কাদা। ভিডিও হচ্ছে। আল্লাহ রে, ও কিভাবে ভিডিও করে বুঝতে পারছি। উপর দিয়ে যাও, এখন এই দিক থেকে এই মাথা পর্যন্ত নিয়ে আসা লাগবে ভাই, বুঝলা। আস্তে আস্তে নাহলে মাছ বের হয়ে যাবে। দাঁড়াও, মাছ ধরতেছে। মাছ অনেকগুলো নড়ছিল। আছে আছে আছে, অভিজ্ঞ 2 জেলে। আবির নাবো এদিক। ভাই আর অবস্থা খারাপ।
আই ভাইয়ের বলতাম ট্রাউজার পরে আসো। লুঙ্গি ছিঁড়ে গেছে বলে। আবির দাদু কোন দিক দিয়ে পার হইলে গো? ওই যে উপরেই দেখা যাচ্ছে প্রথমে। থাক ওটা থাক, ও তো আর বের হতে পারবে না। আমি আবার কাদায় আটকায় না যাই, খুবই বিপজ্জনক এলাকা। আসলে এই জন্য কত কষ্ট হচ্ছে, একটু সাপোর্ট দরকার আপনাদের। প্রত্যন্ত অঞ্চলে আমি বিয়ার গিলস এই মাছ ধরে কাঁদে এত কেন আছে নাকি? নড়ছিল তো ওই জায়গা অনেকগুলা। এই যে কেমন এইটা বেশ হাত ধরো, দাও দাও। ও তাই তো, আবিরের বাচ্চা আসলেই খারাপ। দুইটা ব্যাং না, মাছও আছে। এটা কি মাছ? এই যে একটা মাছ, এই যে এটা কি মাছ? বেলে মাছ মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে। ওই যে আরেকটা মাছ নড়ছে, পুটি। আর ওই যে ওইখানে একটা আছে, ওই যে বেলে। আর এই যে এখানে ওই যে আরেকটা, ওইটা চিংড়ি মাছ মনে হয়। হ্যাঁ দেখতেছি। আরে ওই যাচ্ছে যে পরিস্থিতিতে হয়েছে। মাছের ব্যাগ ওই যে ওইখানে। তুমি দাদা আমি একটু উপরে যাই। এটা কি বড় মাছ নাকি? উপরে যাবো? এই জানোয়ার আগেই করো, আগে এগুলো করো, পরে পরে পানি খাও। ও তাহলে পিছনে আছে। সরো, মাছ ইসের সময় তুমি চলে আসছো। অনেক কষ্টের ছিল। হ্যাঁ এবার অনেকগুলো মাছ পাইছি আমরা। কষ্টের ছিল। বাদন ভাই তো দেখেন বাচ্চারা কিভাবে করেছে, লুঙ্গিটা ছিঁড়ে গেছে এবং মোটামুটি খুব আহত হয়েছে। আমি একাই আহত হয় নাই, সাথে সাথে আমিও ধরেন একদম প্রায় মাথা বন্ধ গাড়িয়ে গেছিলাম। উঠতে যে প্রায় আমার 3 লোক লাগেছে। আজ আমার গায়ে অনেক শক্তি বলে তুলতে পারলাম এগুলো। অনেক কাঁচা মাংস টাংস খাই, এই জন্য ওর গায়ে অনেক শক্তি। এই জন্য আল্লাহ আমি সরো, তোমাদের আমি ভিডিও করতে পারছি না। আমরা ভেবেছিলাম আসলে বাড়ি থেকে যখন বেরোই যে মাছ পাবো না, এই জন্য কোনো মাছ রাখার জন্য কোনো ব্যাগ আনতে চাচ্ছিলাম না। তারপরে জালের ব্যাগটা ছিল বলে বেঁচে গেছি, না হলে মাছগুলো আমাদের আসলে এই 3-4 মণ মাছ এখানে ফেলে রেখে চলে যাওয়া আসলে। আবার একটা পিয়ালি মাছ পাইছি না, কি বলো এটা? এ ছাতা আমার। আর এখানে আমাদের আবির বাচ্চা পানি সব খেয়ে লেখা। এখানে আমাদের সবচেয়ে কাছের ছাতা ছাতা তোলো না কে বলে। আমি গেলে উঠতে পারবো না। অনেক ভালো মাছ উঠছে, আমাদের জেলেটা অনেক খুশি, কারণ তার সংসার চালাই মাঝে মধ্যে। সেও একজন মাছ চাষি, সে মৎস্য লীগের সভাপতি পদে আছে কুমারখালী উপজেলা শাখা।
আপনি মহাসচিব লীগের সভাপতি হিসেবে কিছু বলুন। আমি মৎস্যজীবী সভাপতি হিসেবে বলতে চাই, নদীতে সরকারিভাবে আরো কিছু মাছ ছাড়া উচিত, যাতে আমাদের মতো ছেলেরা মাছ মেরে জীবিকা নির্বাহ করতে পারে। আমরা চাই না ঘোষ ভাত খেতে, আমরা চাই তেল পুকুরি মাছ খেতে। ওই যে বাঁধন বাইসতে খুব সে এই নদীটা পানি দূষণ হচ্ছে কলকারখানার কারণে, সে পড়ে গিয়ে ছিঁড়ে গেছে লুঙ্গিটা। এই যে আমাদের ছাতা উড়ে চলে আচ্ছা আমি দেখো মাছগুলো ধরি, দেখো এটা কত বড় মাছ পেয়েছি এবারে। এবার দেখো কতগুলো মাছ পেয়েছি। এখন আপনার কাছ থেকে দেখুন মাছগুলো বেশিরভাগই পুটি। অভিজ্ঞ জেলে যদি এই কথা বলে তাহলে তো মনে হবে। এই বাঁধন বাইসতে অনেকগুলো মাছ পেয়েছি। বলতেছি এমনি ছবি তোলা যাবে না না, তাই বলতেছি এমনি আমানত শাহ লুঙ্গি ছিঁড়ে গিয়ে সে খুব গুরুতর আহত। ভালো হয়েছে, সাঁতারটা পরিষ্কার হয়ে গেছে। ভালো হয়, কাদা ধুয়ে ফেলো ভাইয়া। আমি জানো আরে ব্যাগ কই, ব্যাগটা কাঁদে দাও, উদয় আরামে আমরা এখন খুব রিক্সের উপর দিয়ে যাচ্ছি, পাহাড়ি অঞ্চল এটা। হ্যাঁ কি হ্যাঁ আমাদের আমাদের দুইজন জেলে অসুস্থ হয়ে গেছে। এই দেখুন তারা এখন কিছু বিরতির মাঝে পানি পান করছে, খুবই অসুস্থ। এই খাওয়াটা মারতে কেমন জীবন করে গেছে, এতখানি কাদার মধ্যে খাই গেছিল। তার নিজের মুখেই বিপজ্জনক পরিবেশের মধ্যে আমি কিন্তু বসে থাকার পাত্র নই। আমি আবার এখন শক্তি করে সে আমাদের মুমিন মাহমুদ বাঁধন চৌধুরী এখন প্রস্তুতি নিয়েছে তার জীবনের প্রথম অভিজ্ঞতা। বাতাসে উঠে যাবে নি, সে শিখছে, দেখা যাক কি হয়। হ্যাঁ অনেকটা সুন্দর, ভাইয়ারা দেখো সে অনেক খুশি আর অনেক সুন্দর হয়েছে। দেখি আবার খাবে কিছু পরে রাখি। এই সুদা ধরো ক্যামেরা, এই যে এই দিক দেখো। স্পাইসি মনে হয় না, উঠতে পারছে না, ধরো কেউ। এই মাছ ওঠে, মাছ ওঠে, ও মাছ উঠছে, ধরো ধরো। ধরো প্রথম খেয়ে মাছ ধরেছে, শুকিয়ে আছে, ধরতে পারে না। এই জাল ধরে কেমন চটপটে গোসল হয়ে গেল। এটা কি দুর্ঘটনার শিকার। আর এদিকে আমরা একটু এবার মাছগুলো পর্যবেক্ষণ করে আসি। বড় ধরনের এখানে বোয়ালও পাওয়া যায় মাঝে মাঝে। এটা তো বোয়াল মাছের বাচ্চা, এই দেখো। পিয়ালি মাছ পাইছে আবার।
আরে গোসল গোসল করে অস্থির হয়ে যাচ্ছে। কি মাছ এখন পিয়ালি মাছ হয়েছে জীবনে প্রথম খাবে। আর মাছ আছে নাকি? মারবা না? না, আমি একটা মেরে হাঁপিয়ে গিয়েছি। দাদা মেরিয়ে যাচ্ছে কোনো হাঁপানি নেই। না আমাদের নাই কিন্তু মাছের বেলা নাই। ভাগ্য দেখেন, এক খেল মাছ এক খেলে একটা পিয়ালি মাছ। এটা আমি হচ্ছে বারবিকিউ করে খাবো। এই পরে না সাউন্ড Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly I'm not really sure I want saving. I like to be my own worst enemy. একটা মাছ পেলে এই রোদে মধ্যে হাঁপাই গেছে। আমাদের জন সিনা যে আছে সে এখন মাছ ধরে যাচ্ছে, আমরা ওইদিকে হাঁটা যাচ্ছে। আর ঈদের বাড়িতে আসছে ফাঁকে ভাবলাম আমাদের সাথে অবশ্যই থাকবেন আর একটু আমাদের হেল্প করবেন, বুঝছেন? আমরা তো নতুন চ্যানেল, আর এই কারণে আমাদের তো উপকরণ দেখি মাছ কয়টা কি পাই। আর আরো কিছুক্ষণ সময় ধরে আমরা মাছ ধরবো, থাকেন আমাদের সাথে। একটু লোকেশন চেঞ্জ করবো, তা আমরা হচ্ছে একটু যাচ্ছি। এদিকে কাদা আছে নাকি? হ্যাঁ, তুমি যাবো নাকি? এখানে একটু ভালো জায়গা, তা আমরা একটু ওই ব্রিজ পারে ওই সাইডে যাবো। এদিকে লোকেশন চেঞ্জ করবো মাছ ধরা। কোন দিকটা আসবো? খুবই রিক্সের জায়গা দেখেন। আমি আগাচ্ছি একটু, দেখে শুনে যাই। এখানে পড়ে গেলে ক্যামেরা ঢুকে যাবে না। আমাদের কাকা আরেকটা খেউ মারতেছে, খুব সুন্দর একটা খেউ দিয়েছে। আমরা একটু ব্রিজের নিচে যাই, দেখি এসব জায়গায় মাছ পাই নাকি। পাইছি টুকটাক, আল্লাহর রহমতে যা পাইছি তাই আলহামদুলিল্লাহ। আমাদের এই ছেলেটা খুবই গেটআপে আছে, ছাত্রলীগের নেতা, হেলমেট বাহিনী। আস্তে পড়ে মরে যে অনেক কি কি পদ্ধতি হাঁটতেছি বলে বোঝানো হতো না। পাটটা ভেঙে পড়ে গেলে রিক্স। আমি ভাঙলে ভাঙবো, কিন্তু আমার ক্যামেরা ভাঙানো যাবে না। উনি হচ্ছে প্রফেশনাল জাল মেকার, কিন্তু জাল মারতে পারে না, এই হচ্ছে সমস্যা। আমি ধরো পানিতে যাবো, মাছটা টেস্ট পাই দিলে। লেগেছে, সুন্দর করে লেগেছে। আমাদের সামনে একটা খেয়াও আসবে, আমাদের আদিত দাদু। ভিডিও অল্প অল্প করো, বুঝছো? একবার মেলা মেলা এই খেয়ে আমরা কিছুই পেলাম না। আবার এর পরবর্তী খেয়ে দেখা হবে আপনাদের সাথে। মাছ তুলি না, মানে এখানে দেখবে এখানে যে এই জিনিসগুলো কি, এটা তো আমরাও দেখি নাই, আপনাদের উদ্দেশ্যে একমাত্র তুলতেছি। তো ওনারাও এর ভিতরে মাছ পায়নি, ওনারাও মাছ পায়নি। মানে নদীতে আসলে মাছ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমরা যে কয়টা মাছ পাই সেটাই অনেক, আলহামদুলিল্লাহ। সুন্দর করে বেঁধে দাও।
এদিকে আছে, লাভ নাই। হ্যাঁ, লাভ তো ভালো করে দেখো। হ্যাঁ, আসলে আপনারা আমাদের চোর ভাইবেন না, আসলে আমরা মাছ পাচ্ছি না, কারণ দাদারা চলে এখানেও পুরো মাছ, এই জন্য আমরা তুলে দেখি আমরা কেন মাছ পাচ্ছি না। আসলে নদীর ভাই মাছের পরিমাণ কম, সরকার দৃষ্টি আকর্ষণ করছি। সরকার দৃষ্টি আকর্ষণ করছে মাছ ছাড়া ছেলেদেরকে বাঁচা, নদীকে বাঁচা। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আবিরের কাছ থেকে শুনবো আজকের মাছ পাওয়া তার কাছে কেমন লাগলো এবং বাথরুম ভাইদের অসামান্য চিকিৎসার জন্য যে এত কষ্ট করে হচ্ছে আমাদের এই ভিডিওটা বানানো, সেই ক্ষেত্রে কি বলতে চাও? আর অসাধারণ লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, নদীতে মাছই নেই। মাছ থাকা আরও দরকার ছিল, কারণ অনেক জীবিকা নির্ভর করে মাছের উপর। তাও এক কথায় অসাধারণ আমাদের ঘোরাঘুরি করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি প্রধানমন্ত্রীকে এই মাছের জন্য কিছু বলতে চান? প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, যে দৃষ্টি আকর্ষণ করে, মাছ ছাড়ার ব্যবস্থা।